নমস্কার বন্ধুরা, তো আজকে আবার একটা স্ট্রিট ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো আজকে কি কি নিয়েছি চলো তাহলে বলে দিই। আছে মশলা, স্পাইসি, নুডলস বা ম্যাগি। হ্যাঁ, দুটো করে এগ অমলেট আছে। আর আছে সমোসা, সাথে আছে স্যালাড আর একটু সস, আর গলা ভিজানোর জন্য আছে একটু ম্যাঙ্গো জুস। ঠিক আছে, তো ম্যাঙ্গো জুসটা চ্যালেঞ্জের বাইরেই, ওটা আলাদা। হ্যাঁ, ওটা এমনি আলাদা। আর যেটা ব্যাপার যেটা হচ্ছে যে এটা একটা থালি আর এটা একটা প্লেট, তো দুটো মানে দুটো পার্টে হবে, দুটো পানিশমেন্ট আছে একদম। ফার্স্ট রাউন্ডে এটাকে এই থালাটাকে পুরো শেষ করতে হবে, শসা, পেঁয়াজ, ম্যাগি, এগ অমলেট যা আছে পুরোটা শেষ করতে হবে, এটা একটা রাউন্ড। আর সেকেন্ড রাউন্ডে হচ্ছে সমোসা, দুটো করে সমোসা আছে সেকেন্ড রাউন্ড। আর দুটো রাউন্ডে দুটো পানিশমেন্ট আছে, তো দুটো একদম নতুন পানিশমেন্ট আছে। তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমরা বলে রাখি আমাদের আরও চ্যালেঞ্জের ভিডিও আছে, সেগুলো দেখতে হলে আই বাটন এবং ডেসক্রিপশন বক্সে চলে যাও, তো খুব মজার ভিডিও আছে। আর আমাদের ফুড ফ্যামিলি মোর চ্যানেলে একটা আমাদের ফুল ফ্যামিলি নিয়ে ভিডিও আপলোড হয়েছে, খুব ভালো মানে রেসপন্স পেয়েছি ওই ভিডিওটা থেকে। আর ওই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারেন, খুব ভালো ভিডিও হয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন, ফুল ফ্যামিলি মিলে করেছি একদম। তো যাই হোক, এবারে স্টার্ট করি। ভালো লাগে এরকমটা খাবার সামনে রেখে মানে বক বক করতে। এই থালাটা পুরো শেষ করতে কিছু থাকলে দেখা যাক, আমি আপ্রাণ চেষ্টা করব। আমাকে ইদানিং খুব হারিয়ে দিচ্ছে। 3 2 1 এন্ড স্টার্ট। প্রথমে একটু জুস পড়ে গেল, আমার আগে না, আমার আগে না, এটা ডই হয়েছে, ঠিক আছে, তো এটাতে বলা যাবে না, পুরো ড হয়েছে। তো বন্ধুরা, তোমাদের উপর দায়িত্ব রইল, বলে দেখো তো। একটু কোল্ড ড্রিঙ্কসটা গলাটা ভেজাই।
তো আমাকে মানে আমার একটা সব থেকে মজার বিষয় হলো আমার তো খাবার শেষ হয়ে গেছিল, লাস্টে একটা পেঁয়াজের মানে রিং ছিল না, তো এটা ড হয়েছে কি না, তো এটার পানিশমেন্টটা বাকি রইলো, তো এটা ডই হয়েছে। তো আমি একটা শুধু পেঁয়াজ মানে শুধু খেয়েছি, মানে কতটা আমার কষ্ট, মানে শুধু পেঁয়াজ আমি খেতে পারি না, তাও খেলাম কারণ জিতবো বলে। যাই হোক, তাহলে এই রাউন্ডে ড যেহেতু হয়েছে তাহলে পানিশমেন্ট নয়, ঠিক আছে। সেকেন্ড রাউন্ডে চলে আসা যাক। তো ফ্রেন্ডস, আমরা সেকেন্ড রাউন্ডে হাজির হয়ে গেছি। সেকেন্ড রাউন্ড আছে সামোসা বা সিঙ্গারা চ্যালেঞ্জ, সাথে একটু করে শসা আর একটু করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে সস আছে। যে হারবে তার পানিশমেন্ট, এটাই যেটা নিয়ম। তাহলে স্টার্ট করা যাক, নাও কাউন্ট করো। 3 2 1 এন্ড স্টার্ট। আইটে বড় বড়। ডান, ফিনিশ। ও এই জলটা মানে ম্যাঙ্গো জুসটা এত দারুণ লাগছে, আর বরফগুলো এখনো গলেনি, দারুণ দারুণ। তো এই গরমে গলা থেকে নামানো যাচ্ছে না, দুর্দান্ত। আর আজকের কোথা থেকে নিয়ে এসছো বলো তো, মানে দারুণ লাগলো, মানে সিঙ্গারাটা বেশ বড় বড় আর খুব খাস্তা ছিল, তো বাইরের জিনিস টেস্টি আলাদা। তো বন্ধুরা, যেহেতু পানিশমেন্ট আছে, আমাকে আজকে পানিশমেন্ট পেতে হবে, পানিশমেন্ট নিয়ে ফিরছি। তাহলে দুটো যে পানিশমেন্ট রেখেছিলাম বন্ধুরা, দুটোই তাহলে দিয়ে দিই ওকে। না, দুটো নয়, একটা তো ড হয়েছে, তবে লাস্ট পানিশমেন্টটা নিয়ে নিই। একদম। তো ফ্রেন্ডস, আজকে উইনার আমি, একটা ড্র হয়ে গেছি আর একটাতে আমি উইনার হয়ে গেছি, আর ও লুজার হয়ে গেছে। দাও, পানিশমেন্ট আছে যেহেতু পানিশমেন্ট নিতেই হবে। সফেদ কি সফেদি। তো কি বিচ্ছিরি একটা পানিশমেন্ট পেতেই হয়, তাহলে কি মুখে লাগাতে, তাই তো? ভালো করে দু গালে সব, মানে নাকে ঠোঁটে সব কিছুতে লাগিয়ে মানে হলো হয় না, মুখের মানে মধ্যে। এই খাওয়া ভালো মন্দ খাওয়ার পরে এইরকম একটা ব্যাপার, ঠিক আছে। নাও নাও, সুন্দর সুন্দর, একদম হেভি সুন্দর। তো বলে রাখি, এটা আমাদের রাত্রে মানে ভিডিওটা হচ্ছে, তো এবার ও কি করবে, ফের স্নান করে নিতে হবে। না, আর একটু মাখো। আরে এইগুলো তো হয়নি, চোখটা বন্ধ করো। আমি পানিশমেন্ট দিলে আমার খুব ভালো লাগে। তো কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো তো লাগলে নিত্য নতুন কোনো আইডিয়া থাকলে তোমরা পানিশমেন্ট হিসেবে আমাদের বলতে পারো, যেটা ভালো মানে মনে হবে সেটা করব আমরা। খারাপ লাগলে লাইক করবেন, খারাপ লাগলে লাইক করবে, ঠিক আছে। মানে এই অবস্থাটা যদি খারাপ লাগে তাহলে লাইক করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার ভালো লাগেনি, কমলদাকে এরকম পানিশমেন্ট দেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের চ্যালেঞ্জের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো। যারা নতুন আছো অবশ্যই, যারা নতুন আছো, যারা এখনো পর্যন্ত করোনি, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, ঠিক আছে? তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি থাকবেন। তোমরা দেখছো ফুড ফ্যামিলি ব্লগস, সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই।